বন্ধুরা, টমেটো আর লঙ্কার দানা প্রচুর ফেলেছিলাম, সেগুলোকে সব তুলে তুলে আবার টপে টপে সরিয়েছি, টপে আর গ্রো ব্যাগে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই একটা, এখানে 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 লঙ্কা ধরেও আছে, দেখো, এই দেখো, কয়েকটা গাছ বড় হয়ে গেছে টমেটোর, এই দেখো। ঠিক আছে, কতগুলো, এগুলো করতে যা সময় লেগে যায় না। আর মাটি প্রস্তুত করি, এই যে এটা মাটি প্রস্তুত করছি, কত কিছু দেখো রয়েছে আমার, সব দিয়ে আমি মাটি প্রস্তুত করি, মাটি প্রস্তুত করে তারপরে বসাই।